আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, খুব শর্টকাট একটা ভিডিও নিয়ে চলে আসছি এবং ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করি। তো সেই ভিডিওটা হচ্ছে আমি সিমের, যদি আপনার সিমে কেউ আননোন ব্যক্তি অচেনা ব্যক্তি কেউ কল করে, তা ফোনের রিংটোন বাজে না, সাউন্ড হয় না। তো এরকম একটা ভিডিও আর কি আমি আপলোড করছিলাম এই ক্যাটাগরি। তো ওইখানে অনেকে আমাকে কমেন্টস করছে যে ভাই, আমার ডাটা চালু আছে, আমার মেসেঞ্জারে কেউ কল করলে আমি সাউন্ড শুনতে পাই না, আমার ফোনে কোনো সাউন্ডই হয় না। তো আমি যখন আবার ফোনের পাশে থাকি, আমার ফোন পাশেই আছে কিন্তু আমি কোনো সাউন্ডই শুনতে পারি না, কোনো সাউন্ডই হয় না, কোনো নোটিফিকেশন, কোনো সাউন্ডই নাই, কোনো রিংটোন বাজে না। ঠিক আছে, অনেকে কমেন্টস করছে। ঠিক আছে, তো তার একটা ছোট্ট সমাধান নিয়ে কিন্তু চলে আসছে এই ভিডিওতে, আপনাদের বিস্তারিত আলোচনা করে এবং প্র্যাকটিক্যালে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আপনারা দেখছেন এসকে রাসেল অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আমি আছি রাসেল আপনাদের সাথে। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনকে বিস্তারিত দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। ওয়েলকাম ব্যাক, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করতেছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকেরা দেখাবো যে মেসেঞ্জার আমরা ব্যবহার করে থাকি। তো মেসেঞ্জারে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আগে আমাকে কিছুদিন আগে আমাকে একজন কমেন্টস করছে, বা আরও অনেকেই কমেন্টস করছে যে ভাই, মেসেঞ্জার আমার অ্যাক্টিভ আছে, আমার ডাটাও চালু আছে, কিন্তু আমাকে যদি কেউ কল করে তা আমার ফোনে কোনো সাউন্ড হয় না, আমার ফোনের কোনো রিংটোন বাজে না। তো এটা বাজে না কেন এবং তার ছোট্ট একটা সমাধান কিন্তু এই ভিডিওতে দেব, অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন। তো বন্ধুরা, প্রথমে মেসেঞ্জারটা ওপেন করে নিতে হবে। ঠিক আছে, তো আমি প্রথমে মেসেঞ্জারটা ওপেন করে নিচ্ছি। তো মেসেঞ্জারটা যখন ওপেন করবেন তখন কিন্তু সবার ক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাদের চ্যাট লিস্ট কিন্তু এইখানে ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হওয়ার পরে এখন কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে 3 লাইনস, এইখানে টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে সেটিংয়ের একটা লোগো আছে, তো এইখানে টাচ করে দেবেন সিম্পলি। একদম সহজ একটা সিস্টেম আপনাদের শিখাই দিব। ঠিক আছে, তো এরপর থেকে কিন্তু আপনাদের মেসেঞ্জারে এই ধরনের রিংটোন নিয়ে বা সাউন্ড নিয়ে, নোটিফিকেশন সাউন্ড নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম কিন্তু থাকবে না। আজকের আপনাদের আমি এই ভিডিও থেকে সব ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, সাধারণত কিন্তু আমাদের ভুলের কারণে আমরা হয়তো ভলিউম কমায় রাখি, বা কোনো সময় হয়তো আমরা সাইলেন্ট করে রাখছি, যে কোনো কারণে মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ড এবং রিংটোন সাউন্ড কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এখন ওইটা কিন্তু একবার বন্ধ হয়ে যেতে পারে সহজে, কিন্তু এটা ওপেন হয় না সহজে। ওটা ওপেন করতে গেলে অবশ্যই ফাংশনের ভিতরে গিয়ে তাই ওপেন করতে হয়। তো অনেকে কিন্তু জানে না যে কিভাবে ওপেন করতে হয়, কিভাবে এটা অ্যাক্টিভ করতে হয়, এটা কিন্তু অনেকে জানে না। তাই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করছি আমি। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে এখান থেকে একটু নিচের দিক চলে যাবেন। তো নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন, নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। তো এইখানে টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নোটিফিকেশন সাউন্ড, আমার এটা কিন্তু অন করা আছে। ঠিক আছে, তো এইটা যদি কারোর অফ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার কোনো সাউন্ড পাবেন না। আপনার যদি মেসেঞ্জারে যদি একটা মেসেজ দেয় আপনি সাউন্ড পাবেন না, যদি একটা ভয়েস দেয় আপনি সাউন্ড পাবেন না, তারপরে যদি কেউ একটা পিকচার পাঠায় আপনি সাউন্ড পাবেন না, আপনাকে যদি কেউ ডাইরেক্ট কল করে মেসেঞ্জারে তবু আপনি কোনো সাউন্ড শুনতে পারবেন না, কারণ এইখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে। এইখান থেকে যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি কিছুই পাবেন না। তাছাড়া কিন্তু মেসেঞ্জারে কিন্তু ভাইব্রেশন করে রাখে, অনেকে ফোন দিলে ভাইব্রেশন হয়, সে সিস্টেমগুলো কিন্তু এইখানে আছে। এইখান থেকে যদি অপশনগুলো বন্ধ হয়ে যায়, শুধু এই উপরেটা বন্ধ হয়ে যাবে, আপনার এখান থেকে বাকি যে অপশনগুলো অন করা দেখতে পাচ্ছেন আপনারা, টোটাল অপশনগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো এইখানে আমি আপনাদের বিস্তারিত দেখাই দিচ্ছি। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এই যে এইখানে আমি টাচ করে দিলাম, তো এইখানে টাচ করার পরে কিছু টাইম কিন্তু এখানে লেখা চলে আসবে। যেমন এখানে হচ্ছে ফর 15 মিনিটস, তারপর হচ্ছে ফর 1 আওয়ার, তারপর হচ্ছে ফর 8 আওয়ার্স, তারপর হচ্ছে ফর 24 আওয়ার্স, তারপর হচ্ছে আনটিল অ্যালার্ম অ্যাট আমার 4:85 দেওয়া আছে। ঠিক আছে, তো এইখানে বোঝাতে চাচ্ছে এই নোটিফিকেশন সাউন্ডটা আপনি কত সময় বন্ধ করতে চাচ্ছেন। 24 ঘন্টা যদি বন্ধ করতে চান তাহলে 24 ঘন্টার পরে টাচ করলে কিন্তু 24 ঘন্টা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, যদি 8 ঘন্টা চান তাহলে 8 ঘন্টা কিন্তু আপনার মেসেঞ্জারে যদি কেউ কল করে আপনি কোনো সাউন্ড শুনতে পারবেন না। ঠিক আছে, তো কোনো কারণে হয়তো ভুলের কারণে 24 ঘন্টায় টাচ লেগে আপনার এটা ওকে হয়ে গেছে, দেখা যাচ্ছে আমি 24 ঘন্টা দিয়ে এখানে আমি ওকে করে দিলাম, তাহলে কি হচ্ছে, রাত দিন 24 ঘন্টা। তো আমরা তো রাত দিন 24 ঘন্টায় ফোনটা ব্যবহার করে থাকি, তার রাত দিন 24 ঘন্টা যদি অফ করা থাকে তাহলে তো আমি কোনো সাউন্ডই শুনতে পারবো না। এটা সিম্পল বিষয়।
যদি আমি এটা 24 ঘন্টা যদি দিয়ে দিই, তাহলে 24 ঘন্টার ভিতরে যে ব্যক্তি আমাকে কল করুক না কোনো মেসেঞ্জারে, আমি কোনো শব্দই শুনতে পারবো না, কোনো সাউন্ড আসবে না, কোনো ভাইব্রেশন হবে না, কোনো কিছুই হবে না, শুধু ডিসপ্লে লাইটটা জ্বলে উঠবে জাস্ট। এখন ফোনটা যদি আমার সামনে থাকে তবে আমি বুঝতে পারবো, আর যদি না থাকে তাহলে কিন্তু আমার বোঝার কোনো লাইন নাই, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখানে আপনারা এখান থেকে কোনো প্রকার কোনো কিছু সিলেক্ট করবেন না, ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। আপনারা এই অপশানটা যদি অফ থাকে কোনো কারণে, তো এইটা কিন্তু আপনি অবশ্যই অন করে দিবেন, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি আপনি অন করে দেন, তাহলে মেসেঞ্জারে যদি কেউ কল করে আপনি অবশ্যই রিংটোন শুনতে পারবেন এবং সাউন্ড শুনতে পারবেন, ঠিক আছে। তো আর এখান থেকে যদি আপনি অফ করে দেন, তাহলে আপনার মেসেঞ্জারে কোনো সাউন্ড হবে না, গ্রুপের কোনো সাউন্ড হবে না, মেসেঞ্জারে কেউ কল করলে কোনো ভাইব্রেশন হবে না, মেসেঞ্জারে কোনো নোটিফিকেশন আসলে কোনো সাউন্ড পাবেন না, কোনো কিছুই কিন্তু আপনি পাবেন না, সবগুলো কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। তো যাদের ফোনে সমস্যা আছে যে মেসেঞ্জারে কল দিলে সাউন্ড হয় না, তারাই অবশ্যই এই সেটিংটা দেখে এই অপশনটা অবশ্যই এটা অন করে দেবে। যাদের ফোনে সাউন্ড হয় না মেসেঞ্জারে কল করলে, তাদের অবশ্যই এই সেটিংটা বন্ধ করা আছে, আমি শিওর। তো অবশ্যই এটা অন করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনাদের এই সমস্যার সমাধান পেয়ে থাকেন, যদি একটু উপকার হয়ে থাকে, অবশ্যই কমেন্টস করে জাস্ট একটা লাইক করে দিবেন। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।